ভাই কি আমি ফোন দিয়ে কমেন্ট করি ভাই, আমি যেই ফোন দিয়ে কমেন্ট করি সেটা চুরি হয়ে গেছে, একটু মাইকিং করে দেন। এ কয় কি, এ কি কয় আল্লাহ, তো এটা কি শোক সংবাদ কত হবে তুরকুল ভাই? ভাই এটা আসলে কি যে বলা যাবে, বিষয়টা ভাইবা পাইতাছি না। শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। আমাদের মাসুদ হাসান ভাইয়ের যে মোবাইলটা হারিয়ে গেছে, ওই মোবাইলটা যদি কেউ সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, প্লিজ ওইটা ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দিয়ে পকেটে ঢুকাই, এরপর ওইটা দিয়ে কয়েক প্যাকেট বিড়ি সিগারেট খাইয়ে একদম নিঃশেষ করে দিয়েন। থ্যাংক ইউ।